আমার বাবা, তুমি এই ময়লাযুক্ত গাড়িতে কি করছো? তুমি এখান থেকে আইসা পড়ো, তোমার শরীরে তো কাদা লেগে যাবে। আরে রাজু, তুমি চিন্তা করো না, আমি এই ময়লাযুক্ত গাড়িটি পরিষ্কার করে ফেলমু। মালিক বলছে এই গাড়িটি পরিষ্কার করলে নাকি আমাকে 1 কোটি টাকা দিবে, আর আমরা এই 1 কোটি টাকা দিয়ে বাড়ি করমু, গাড়ি করমু, তোমাকে আইফোন কিনে দিমু। আরে আমার বাবা, তুমি তো এটা পরিষ্কার করতে পারবে না। আরে রাজু দেখো, আমি এটা পরিষ্কার করে ফেলমু, নতুনের মতো চকচকে করে ফেলমু। বন্ধুরা, যদি আমার বাবা এটা পরিষ্কার করতে পারে এবং নতুনের মতো করে ফেলতে পারে, তাহলে তোমরা সবাই ভিডিওতে লাইক করবা এবং চ্যানেল সাবস্ক্রাইব করবা। আচ্ছা ঠিক আছে, আমি পরিষ্কার করতে থাকলাম। রাজু এই দেখো, আমি পরিষ্কার করে ফেলছি। এখন আমার মালিক তো আমাকে 1 কোটি টাকা পুরস্কার দিবে।